হ্যালো ফ্রেন্ডস, দেখো একটি এগ্রিকালচারাল ল্যান্ডে এসেছি। আর সামনে দেখতে পাচ্ছ কিন্তু জঙ্গলের মধ্যে অনেক টয় ভেহিকেলস লুকানো রয়েছে। তো আমরা কিন্তু ওই টয় ভেহিকেলসগুলোকে খুঁজে খুঁজে বের করব। তো এই জন্য ফার্স্টে আমরা এখানে দেখতে পাচ্ছ একটি প্লাস্টিকের বক্স। আর এই প্লাস্টিকের বক্সটি নিয়ে কিন্তু আমরা ভেহিকেলসগুলো কালেক্ট করব। তো ফার্স্টে চলো আমরা বক্সটি নিয়ে সামনের দিকে এগিয়ে যাই। তো এখানে দেখতে পাচ্ছ একটি ভেহিকেলস পড়ে রয়েছে। ওয়াও, 95 পিস্টন কাপ অ্যাভেঞ্জার কার, 4 হুইলার। হুইলগুলো দেখো, ব্যাক সাইডে কিন্তু মিউজিক অ্যান্ড ব্যাটারি রয়েছে। চমৎকার একটি টয় ভেহিকেলস। তো এটিকে আমরা আমাদের বক্সের মধ্যে যে কালেক্ট করে নিলাম। তো সামনের দিকে চলে যাব। এখানে দেখো অ্যানাদার ভেহিকেলস পড়ে রয়েছে। এটা তো মনে হচ্ছে ট্রাক বেকু। হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড ইয়েলো কালার কম্বিনেশনে মেক করা ডাবল ডেকার ট্রাক বেকু। বেকুটিকে কিন্তু আমরা কালেক্ট করে নেব আমাদের বক্সের মধ্যে। হ্যাঁ, নেক্সট কিন্তু আমরা বক্সটি নিয়ে সামনের দিকে চলে যাচ্ছি। এখানে দেখো, এখানে অ্যানাদার রেসিং কার, পিস্টন কাপ 95 রেসিং কার। দেখো ব্যাক সাইডটা ব্ল্যাক কালার অ্যান্ড রেড কালার কম্বিনেশন মেক করা Z909 মডেলের 4 হুইলার। চমৎকার একটি রেসিং কার কিন্তু আমরা পেয়ে গেছি। তো এটিকে আমরা আমাদের বক্সে কালেক্ট করে নিলাম। তো সামনের দিকে চলে যাব বক্সটি নিয়ে। এখানে দেখতে পাচ্ছ এই যে জঙ্গলের মধ্যে পড়ে রয়েছে হেলিকপ্টার টয়, র্যাব হেলি R218 মডেল। চমৎকার একটি হেলিকপ্টার টয়েস। ওয়াও, খুবই চমৎকার একটি ভেহিকেলস। তো এটিকে কিন্তু আমরা আমাদের বক্সে কালেক্ট করে নিচ্ছি। তো সামনে পাশেই দেখো একটি আন্ডার কনস্ট্রাকশন ট্রাক, 6 হুইলার ডাম ট্রাক। খুবই চমৎকার একটি ট্রাক। হোল বডিটা কিন্তু ইয়েলো কালার। তো ট্রাকটিকে আমরা কালেক্ট করে নিলাম। তো নেক্সট সামনের দিকে চলে যাই। এখানে দেখা যাচ্ছে একটি মোটর বাইক মনে হচ্ছে। হ্যাঁ, KGF মোটর বাইক, হোন্ডা, 2 বিগ হুইল অ্যান্ড 1 স্মল হুইল। চমৎকার একটি ভেহিকেলস। এটিকে কিন্তু আমরা কালেক্ট করে নিচ্ছি। তো নেক্সট লাস্ট এখানে দেখতে পাচ্ছ একটি বিগ সাইজের ভেহিকেলস পড়ে রয়েছে, রোড মাস্টার ইজি ট্রাক, অরেঞ্জ কালারের ইজি ট্রাক 6 হুইলার। ওয়াও, তো ইজি ট্রাকটিকে কিন্তু আমরা কালেক্ট করে নিচ্ছি। এবারে দেখতে পাচ্ছ আমাদের বক্সটি কিন্তু একদম পরিপূর্ণ হয়ে গিয়েছে।